আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা রান্না করতেও সহজ আর ঝটপট সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। এভাবে রান্না করাটা সহজ হলেও খেতে কিন্তু অনেক মজার লাগে। সহজ এজন্যই বলছি যে আমি ঘরে তৈরি করা বিরিয়ানি মশলা নয়, দোকান থেকে কিনে আনা বিরিয়ানি মশলা দিয়ে আজ বিরিয়ানি তৈরি করব। আমি আজ বেরির মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করব। আপনারা চাইলে বিফ, মাটন বা চিকেন দিয়েও কিন্তু রান্না করতে পারেন। গরুর মাংস যেহেতু আমার ঘরে খাওয়া হয় না, তাই চিকেন বা বেরির মাংস দিয়ে আমাকে রান্না করে নিতে হবে। ছোটো ছোটো টুকরো করে কেটে বেরির মাংস আমি নিয়েছি, হাড় সহ নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিকেন, বেরি বা যে কোনো কিছুই কিন্তু নিজেদের ইচ্ছে মতো কম বেশি ছোটো বড়ো করে নিতে পারেন। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর সাথে দুটো পেঁয়াজ কেটে দিয়েছি আর আদা রসুনের পেস্টও দিয়েছি। আর এই লাজিজা সিন্ধি বিরিয়ানি প্যাকেটের মশলা থেকে একটা প্যাকেট আমি দিয়ে দিব। যারা এটা ইউজ করেন অনেকেই তো জানেন এই লাজিজার ভিতরে দুটো মশলার প্যাকেট থাকে। যদিও প্যাকেটের গায়ে যেভাবে লেখা থাকে আমি সেভাবে রান্না করি না, আমি আমার মতো করে রান্না করে নেই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ইচ্ছা হলে আপনারাও কিন্তু এভাবে ফলো করতে পারেন। যারা জানেন বা এই প্যাকেটের মশলা ইউজ করেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো ভালোই লাগে। আমি এই লাজিজা বিরিয়ানি মশলার প্যাকেটই সবসময় ইউজ করি। এই তো এই মশলার প্যাকেটের একটা পুরোটাই আমি এই মাংসের সাথে মিশিয়ে দিব। এর মধ্যে সব কিছু দেওয়া আছে। আমি এর মধ্যে এক্সট্রা গরম মশলা, তেজপাতা কোনো কিছুই আর দিচ্ছি না। বাজারে কিনা বিরিয়ানি মশলার মধ্যে সাধারণত লবণ দেওয়াই থাকে, তাই আর লবণ দিতে হয় না। আমি যেহেতু পুরোপুরি ওদের রেসিপি ফলো করি না, এজন্য আমাকে একটু দিতে হয়। আমি পরে অবশ্যই একটু দিব, আপনাদেরকে দেখাবো। এর সাথে আমি 1.5 টেবিল স্পুনের মতো পিনাট বাটারও দিয়ে দিব। আমার ঘরে এখন ক্রাঞ্চি পিনাট বাটার আছে, সেখান থেকে আমি 1.5 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো 2-3 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন এরকম দিতে পারেন। ক্রাঞ্চি পিনাট বাটার দিলে পরে যখন খাওয়ার সময় মুখে লাগে তখন কিন্তু ভালোই লাগে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব। আমি এই কাঠি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। আবার ম্যারিনেট করার জন্য 2-3 ঘন্টাও কিন্তু রেখে দিতে পারেন। আর সময় না থাকলে সাথে সাথেই কিন্তু রান্না করে নিতে পারেন। চুলায় বসিয়ে দিয়েছি আর ডেকে রেখে দিব। মিডিয়াম হিটে রান্না করে নিব, মিডিয়াম থেকে লো হিটে। আর কোনো পানি দিব না, কিছুই দিব না। এমনিতে একটু পরপর শুধু নেড়ে ছেড়ে দিব, যেহেতু কোনো পানি দিইনি যাতে পুড়ে না যায়, এজন্য একটু পরপরই নেড়ে দিব। তারপর এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি প্রয়োজন মনে করেন মাংস সিদ্ধ না হয়, তাহলে কিছু পানি দিয়েও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। প্রাণের কালিজিরা চাল দিয়ে আমি আজ বিরিয়ানি রান্না করব, এজন্য একটু মেপে নিচ্ছি। পানির পরিমাণটা যাতে কম বেশি না হয়, এজন্যই আমি চালগুলো মেপে নিচ্ছি। আর আমি চালের পরিমাণটা আপনাদেরকে বলছি না, কেননা আমি কিন্তু সব সময় মাংস থেকে অনেক বেশি চাল দিই। অনেকে হয়তো সমান বা বেশি দেন, আমি কিন্তু চালের পরিমাণ অনেক বেশি দেই। তাই নিজেদের ইচ্ছা মতো আপনারা মাংস বা চাল কে কতটুকু দিবেন সেভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো মাংসের পরিমাণ বেশি বা কম আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। চালগুলো ধুয়ে আমি কিছুক্ষণ 10-12 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব। তারপর এটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নিব আর কিছুক্ষণ ব্লেন্ডারের মধ্যেই রেখে দিব। দেখতে পাচ্ছেন মিট থেকে অনেক পানি বের হয়েছিল, কিন্তু সেই পানিও শুকিয়ে গেছে আর অনেকটা বোনা বোনা হয়ে ড্রাই ড্রাইও হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আরও কিছুক্ষণ জাল দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে আমি এর মধ্যে 2-3 টেবিল স্পুন ঘিও দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু কম বেশি করে দিতে পারেন। শুধু তেল বা শুধু ঘি দিয়েও করতে পারেন, তবে শুধু তেল দিয়ে ভালো লাগবে না, ঘি দিলে বেশি ভালো লাগবে। তবে খুব বেশি ঘিও দিতে চাচ্ছি না। এই তো তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর চাল দেখতে পাচ্ছেন আমি একটা ব্লেন্ডারের মধ্যে রেখে দিয়েছি। আর চালের জন্য মেপে নিয়েছিলাম যে চালের পরিমাণ থেকে ডাবল পরিমাণ পানি দিব, তবে ডাবল থেকে একটু কম দিয়েছি। যেহেতু চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এজন্য ডাবল পরিমাণ পানি দিব না, ডাবল থেকে একটু কম দিয়েছি। এক এক চাল কিন্তু এক এক রকমের পানি টানে। এই চালে আমার মনে হয় ডাবলই লাগবে,
কিন্তু অন্যান্য বাসমতি চাল হলে বুঝে শুনে দিতে হয়। অনেক বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে দেখা যায় যে ডাবল পরিমাণ পানি থেকে বেশ কিছুটা পানি কম দিতে হয়, তা না হলে দেখা যায় সেগুলো ভালো হয় না বা সেই বিরিয়ানি কেমন সফট হয়ে যায়। পেঁয়াজ কুচি দিয়ে দেখতে পাচ্ছেন আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি, একটু বেরেস্তার মতোই করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি দিতে পারেন। আমি আর কিছুই দিচ্ছি না, কেননা গুঁড়ো বিরিয়ানি মশলার সাথে কিন্তু সব কিছু দেওয়াই ছিল, তাই এর এক্সট্রা দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তবে এই পেঁয়াজ বেরেস্তার সাথে আমি 1 টেবিল স্পুন আদার পেস্টও দিয়ে দিচ্ছি। তারপরে তো দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানি মশলার প্যাকেটে যেহেতু লবণ ছিল, তাই খুব বেশি লবণ আর দিতে হবে না। আপনারা এক টুকরো মাংস মুখে দিয়ে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন কতটুকু লবণ আর দিতে হবে। আমি এভাবে একটু চেক করে নিয়েছি, এক টুকরো মাংস মুখে দিয়ে দেখে নিয়েছি যে কতটুকু লবণ দিলে পোলাও বা বিরিয়ানি পুরোপুরি হয়ে যাবে, বেশি লবণ হবে না বা কমও হবে না। এই তো পানি জড়িয়ে নেওয়া এই চালগুলো এখন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে দিব, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। 1 টেবিল স্পুন চিনিও আমি এর সাথে দিয়ে দিয়েছি। আগে বলেছিলাম মিট রান্নার সময় কেউ চাইলে দিতে পারেন, আবার এখনও দিতে পারেন। পেঁয়াজ বেরেস্তার সময় বা পেঁয়াজ ভাজার সময় কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। 1 টেবিল স্পুন চিনিও আমি দিয়ে দিয়েছি। একটু চাল দিয়ে দিলাম, তারপর 5-7 মিনিট আমি এভাবে মিডিয়াম হিটে চালগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। 5-7 মিনিট মিডিয়াম হিটে চাল ভেজে নিলেই ভাজা হয়ে যাবে। আর চাল থেকে দেখবেন শন শন শব্দ শোনা যাচ্ছে, আর চালগুলো দেখবেন অনেক জড়জড়ে হয়ে গেছে। এখন আমি রান্না করে রাখা সেই মাংস দিয়ে দিব। মাংস দেওয়ার পর আরও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব, তারপর পানি দিয়ে দিব। পানি আমি ফুটিয়ে রেখেছি, সেই ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিব। পোলাও বা বিরিয়ানি পানির আন্দাজটা কিন্তু ঠিক মতো না হলে খেতে ভালো লাগবে না, তাই বুঝে শুনে দিতে হয়। আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি থেকে কিছুটা পানি কম দিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এই হাঁড়িতে আমি মাংস রান্না করেছিলাম, সেই হাঁড়ির মধ্যে একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। কেটল দিয়ে গরম পানি দেওয়ার সময় একটু সাবধান থাকতে হয়, কেননা দেখা যায় পানি দেওয়ার পর ছিটকে চারিদিকে ছড়িয়ে পড়ে। আর কেটল থেকে যেহেতু আস্তে আস্তে পানি পড়ে বা অল্প একটু জায়গাতে যেহেতু পানি দেই, তাই আস্তে আস্তে গিয়ে পড়ে, এজন্য হাতটা একটু সরিয়ে রাখতে হবে। পানি দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কেননা পরে আর এত বেশি নাড়াচাড়া করতে পারবো না, তাই ভালো করে নেড়ে দিচ্ছি যাতে বিরিয়ানির মশলা চাল সব কিছু ভালো করে মিশে যায়। তারপর ডেকে রেখে দিয়ে আমি হাই হিটে জাল দিব। নিচের দিকে যাতে পুড়া না লাগে সেজন্য 2-3 মিনিট পর একটু নেড়ে দিতে পারেন, এতে করে নিচের দিকে আর পুড়ে যাবে না। আর যখন দেখা যাবে চাল পানি এরকম সমান হয়ে গেছে, তখন নেড়ে দিতে হবে। 2 টেবিল স্পুনের মতো কেওড়া জলও দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কেওড়া জল, গোলাপ জল দুটো মিক্স করেও দিতে পারেন, আবার একটাও দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে দিচ্ছি, তারপর আবারও ডেকে রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু এখন কমিয়ে দিতে হবে। 4-5 মিনিট পর ঢাকনা সরিয়ে আরেকবার হালকাভাবে একটু উপর নিচ করে দিব, যাতে সব দিকের চালগুলো ভালোভাবে ফুটে। উপরের দিকে 2-3 টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি, তারপর হালকাভাবে একটু নেড়ে দিয়ে আবারও নিচের দিকে আরও 2-3 টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ আমি ছড়িয়ে দিয়ে দিব। আপনারা চাইলে এর সাথে কিশমিশও দিতে পারেন, আস্ত কাঁচামরিচও দিতে পারেন। আমি দেইনি, কিশমিশ দিলে বাচ্চারা খেতে চায় না, তুলে ফেলে দেয়, এজন্য আর দেইনি। আর কাঁচামরিচও দেইনি আসলে ইচ্ছে করেই, আপনারা চাইলে দিতে পারেন।
এই তো আমি এরকমভাবে উপর নিচ করে হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ডেকে রেখে দিব। আর চুলার আঁচ তো আমি অলরেডি একেবারে লোতে করে রেখে দিয়েছি। এভাবে আমি ডেকে রেখে দিব। আর যখন বোঝা যাবে চালগুলো ভালোভাবে ফুটে গেছে, চারিদিকে হয়ে গেছে, তখন আমি চুলার আঁচটা অফ করে দিব। মাশাআল্লাহ, এই বিরিয়ানি কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা যদি এরকম ফলো করে রান্না করেন আমার মতো করে, তাহলে এই বিরিয়ানির সাথে আর কোনো কিছুই লাগবে না, এমনিতেই খেতে পারবেন, অনেক মজার হবে। এই বিরিয়ানির যেমন একটা সুন্দর কালার এসেছে, তেমনি জর্জরে হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।